আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে করে দেখাবো বাটার চিকেন। তাহলে চলুন এখন দেখে নেওয়া যাক। সেজন্য প্রথমে আমি 700 গ্রাম মুরগির মাংস নিয়েছি হাড় সহ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, এরপরে দিয়ে দিব 1 টেবিল চামচ লেবুর রস। এখন এই সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মেখে নেব। মুরগিগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এটা 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেটে রেখে দেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। ভাজার জন্য পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপরে মুরগিগুলো দিয়ে আমি হালকা বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আগুনটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এরপরে এই কড়াইতেই আমি আবার দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি 4 টেবিল চামচ বাটার নিয়েছি। এখন বাটারটা একটু মেল্ট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এরপরে পেঁয়াজ বাটাটা একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা এবং 2 টুকরা দারচিনি। এরপরে দিয়ে দিচ্ছি 5-6টা এলাচ এবং 5-6টা লবঙ্গ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব 2টা টমেটো পেস্ট করে নেওয়া। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এই সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। এখন এই সবগুলো উপকরণ খুব ভালো করে একসাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসে। কষাতে কষাতে মশলা থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই মুরগির মাংসগুলো। এরপরে আবারও খুব ভালো করে আমি একটু কষিয়ে নেব। আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে মুরগিগুলো কষিয়ে নিয়েছি। এর আগেও আমার চ্যানেলে আরেকটি বাটার চিকেনের রেসিপি শেয়ার করেছিলাম। ওটা ছিল হোয়াইট বাটার চিকেন, বনলেস চিকেন দিয়ে করেছিলাম। সেই রেসিপি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজন মনে হলে আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা হাই হিটে রান্না করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে গ্রেভি হয়ে আসে। ঝোলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। তবে এটাও আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এখন আমি আরও 2-3 মিনিটের মতো রান্না করে নেব। এই পর্যায়ে বাটার চিকেনটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ ফ্রেশ ক্রিম। আমি এখানে ডানোর ফ্রেশ ক্রিমটা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডেরই ফ্রেশ ক্রিম দিতে পারেন। আর এই ফ্রেশ ক্রিমগুলো কিন্তু যে কোনো সুপার শপেই পেয়ে যাবেন। বাটার চিকেনের গ্রেভিটা একদম ঠিক আছে এ পর্যায়ে। এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। মজাদার বাটার চিকেন দিয়ে কিন্তু যে কোনো ধরনের পরোটা, নান, লুচি অথবা পোলাওর সাথে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বরাবরের মতো রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।